বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেই বুঝতে পারছেন কোথায় চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটি। আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। আমি আজকে কোথায় যাই আপনাদেরকেও সাথে নিয়ে যাবো ইনশাল্লাহ। নিচে থেকে প্রথমে টিকিট করে নিতে হবে। এখানে হচ্ছে আমরা আজকে উত্তরে যাব, পার পিস 20 টাকা করে টিকিট করে নিচ্ছি। আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের এই ভিডিওটি। এখানে টিকিটটা পাস করতে হবে। ওটা আমাকে দাও, একটা আমাকে দাও। কার্ডটা আমি এখানে ধরছি। টিকিট পাস করে চলে আসলাম। এক্সিলেটরে করে আমরা এখন উপরে উঠে যাব। উত্তর এই তো আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আমরা এখন ট্রেনের অপেক্ষায় রইলাম। যে কাঙ্ক্ষিত মেট্রো রেল চলে আসলো নাকি? ট্রেন চলে আসলো। আজকে মেট্রো রেলে ভ্রমণ করবো, তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিক থেকে যেটা আসবে সেটা আমরা এইদিকে যাবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ট্রেনটি চলে এসেছে। এই ট্রেনটি আগারগাঁও যাবে। আমরা ট্রেনের অপেক্ষায় আছি, আমাদের ট্রেন এখনো আসেনি। অন্তর ট্রেন 4 মিনিট পর চলে আসে। বেশিক্ষণ ওয়েট করতে হয় না এখানে। আগারগাঁওর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দিল। আমাদের ট্রেন চলে এসেছে। আমরা এখন এই মুহূর্তে ইনশাল্লাহ। আমার সাথেই থাকেন। অটো ট্রেন খুলে যাবে, ট্রেনের দরজা অটো খুলে যাবে। আমি দরজার সামনেই দাঁড়িয়ে আছি। বিসমিল্লাহ। কিন্তু গেট দরজা খুলে গেল। আমরা ট্রেনের ভিতরে ঢুকে গেলাম। এত সুন্দর পরিবেশ। মেট্রো রেলের বাংলাদেশে প্রথম দেখলাম এত পরিপাটি, এত পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক মানুষ এখানে যারা দাঁড়িয়ে হাতের ব্যবস্থা আছে। করে যাওয়ার সম্ভাবনা থাকবে। ট্রেনটা ছেড়ে দিয়েছে। 10 নম্বর থেকে উত্তরে যেতে 4টা স্টপ আপনার ছেড়ে যেতে হবে। 11 নম্বরে থামবে, তারপর হচ্ছে পল্লবী থামবে, তারপর উত্তরা সেক্টরে থামবে, সব উত্তরা বিয়েবাড়িতে গিয়ে থামবে। আমরা ইনশাল্লাহ আজকে উত্তরা বিয়েবাড়ি পর্যন্ত যাব। যারা আপনারা লং জার্নি করতে চান মেট্রো রেলে, আপনারা 10 নম্বর থেকে বিয়েবাড়ি পর্যন্ত উঠতে পারেন ট্রেনে। তাহলে ভালো লাগবে, একটু সময় ধরে থাকতে পারবেন ট্রেনের ভিতরে।
বাইরের ভিউটাও ভালো লাগার মতো ছিল, আপনাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। কমেন্ট করবেন অবশ্যই আপনাদের যাদের ভালো লেগেছে এই মেট্রো রেলের জার্নিটা আমার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলে যাবেন না, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকে আছেন যারা আমার ভিডিওটি দেখে যান কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আপনারা আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ট্রেনটির গন্তব্যস্থল খুলবে, দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তর সেক্টর ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। ট্রেনটা আবারও ছেড়ে দিয়ে দয়া করে আমরা আমাদের গন্তব্যস্থানে ইনশাল্লাহ পৌঁছে যাবো। অনেক মানুষ তো, দেখো অনেক মানুষ তো, আমরা চলে এসেছি। অনেক মানুষ এখানে। আমরা প্ল্যাটফর্মে কিছুক্ষণ থাকবো, আপনাদের কিন্তু দেখাচ্ছি ঘুরে। অনেক মানুষের ভিড় আজকের দিনে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ট্রেন আবারও ছেড়ে দিচ্ছে। আমি একটু আপনাদের প্ল্যাটফর্মটি ঘুরে দেখাচ্ছি। এখানে আপনাদের তালিকা আছে, যারা আপনাদের সুবিধা মতো ভাড়ার তালিকা দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, কোথা থেকে কোথায় যাবেন সব কিছু দেওয়া আছে। এই তো আমরা নিচে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি থেকে, প্ল্যাটফর্ম থেকে নিচে এসে আপনাদের আবারও টিকিট করতে হবে। আপনাদের 10 নম্বর থেকে যে টিকিটগুলো করেছিলেন সেই টিকিটগুলো আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এখানে গেট আছে, গেটের মধ্যে গেট পাস করে টিকিটটা পাস করে আবার ওনারা টিকিটটা নিয়ে নেবে, নতুন করে আবারও টিকিট করতে হবে 10 নম্বরের উদ্দেশ্যে। অনেক সুন্দর পরিবেশ। এটা আবার দিয়ে যেতে হবে। বাবা সিস্টেম তো ভালোই। দরজা অটো খুলে যাবে, আপনারা টিকিটগুলোকে নিয়ে নেবেন। এই যে মেশিন, এই যে টিকিট, মেশিনের ভিতরে টিকিটটা দিয়ে দিতে হবে। আবারও নতুন করে টিকিট করতে হবে, আবারও
পার পিস দিচ্ছি 40 টাকা 10 নম্বর দিতে। এখানে টিকিট করা হচ্ছে। মনে হয় দেশে বসে বিদেশি ফিলিং নিচ্ছি। উত্তরা দিয়াবাড়ি থেকে নিচের কিছু দৃশ্য আপনাদের সামনে করে নিলাম। আগারগাঁও পরের স্টেশনের নাম উত্তরা সেন্টার। This train is bound for ইনশাআল্লাহ আবারও রওনা দিয়ে দিলাম 10 নম্বরের উদ্দেশ্যে। আমার সাথেই থাকি। উত্তরা সেন্টার। মজা লাগছে। উত্তরা সেন্টার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার। Doors will open on the left. Please mind the gap. আমার আজকের এই মেট্রো রেলের অভিজ্ঞতা অনেক ভালো লাগার মতো ছিল। ভ্রমণের অভিজ্ঞতাটা নিজের দেশে বসে মেট্রো রেলের এরকম ভ্রমণের অভিজ্ঞতা আসলে অনেক ভালো লাগার মতো ছিল আজকের আমার এই দিনটি। আপনারা চাইলেও এসে ঘুরে যেতে পারেন মেট্রো রেল থেকে, মেট্রো রেল ভ্রমণ করে যেতে পারেন। আপনাদেরও ভালো লাগবে আশা করছি। ওখানে বেশি সময় দেরি করবে না। নিজে নিজে আদর করতে ভালো লাগছে ভাই। দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ট্রেনের প্রথম কোচটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। আমাদের ট্রেনের প্রথম কোচটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। যেসব তরুণ যাত্রী প্রথম কোচে অবস্থান করছে, দয়া করে পরবর্তী কোচে অবস্থান নিন। ধন্যবাদ সবাই। এটা সে পানি কিসে? মেট্রো রেলের দরজা দিয়ে আপনাদের বাইরের একটু ভিউ দেখাচ্ছি। আমার এই আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাবা এদিকে তাকাও প্লিজ।
এই যে